हेलो फ्रेंड्स, वेलकम टू सिहरण। आज हम एक स्कॉलरशिप सम्पर्क आलोचना करब। यह स्कॉलरशिप सम्पर्क तुम्हारा अने के आगे जो अने के क्यों आगे एप्लीकेशन करो तुम्हारे कैक जन स्कॉलरशिप आगे पे आस। देखो ये स्कॉलरशिप नाम हे रामकृष्ण मिशन स्कॉलरशिप एवं एखे तुम्हारा क्लस नाइन थे एप्लीकेशन करते स्कॉलरशिप अनुदान जो आवेदन करते क्यों तुम्हारा आवेदन करो प्रसेसे आवेदन करनलाइन ना अफलाइन सब विषय किन्तु आज के आलोचना करछि। प्रथम देखे निचि एखानकार योग्यता कि प्रयोजन ये स्कॉलरशिपर जो तुम्हारा जो एप्लीकेशन करते चाओ तो तुम्हारे अवश्य क्लस नाइन टेन इलेवेन अथवा टुएल्व क्लस मध्य पढ़ते हबे। तुम्हारा जदि क्लस नाइने पढ़ो अर्थात एट पास करार पर जदि नाइन क्लासे भर्ती हो एडमिशन नाओ तखन थेके किन्तु स्कॉलरशिपर जो एप्लीकेशन करते पारबे। अर्थात तुम्हारा क्लस नाइन टेन इलेवेन टुएल्व बा यूजी पीजी जेको कोर्सई करो ना क्या ये स्कॉलरशिपर जो एप्लीकेशन करते यूजी अर्थात एखे बीए बीकॉम बीएससी एवं पीजी जो एमए एमकॉम एवं एमएससी सबाई किन्तु ये स्कॉलरशिपर जो एप्लीकेशन करते एखे तुम्हारा एससी एसटी ओबीसी जेको कैटेगरी हो ना क्या तुम्हारा किन्तु ये स्कॉलरशिपर जो आवेदन करते एमनकि जरा ओबीसी ए रही तरह एक क्वेश्चन रही है जो आप रामकृष्ण मिशन स्कॉलरशिपर जो एप्लीकेशन करते पर हाँ तुम्हरा एप्लीकेशन करते स्कॉलरशिपर जो कारण एखे किन्तु कोनो कास्ट भेदाभेद करा होच्छे ना जस्ट तुम्हारा एक स्टूडेंट हिसाब से एक स्कॉलरशिपर जो आवेदन करते चाहो तुम्हारा किन्तु स्कॉलरशिपर जो आवेदन करते तुम्हारा जो एलिजिबल हो तुम्हरा किन्तु स्कॉलरशिप पा। यह क्वेश्चन किन्तु अनेक कमेंटे पे तब आलोचना कर लम ओबीसी ए जरा रही ताओ क्यों ए स्कॉलरशिपर जो आवेदन करते पर एखान आवेदन पद्धति क्यों रही है। देखो ये क्योंकि सम्पूर्ण अफलाइने तुम्हारे आवेदन करते ये क्यों अनलाइने आवेदन करार को प्रसेस नहीं जस्ट तुम्हारा अफलाइने एक चिठी लिखे और चिठी लिखे से ही चिठीटी पोस्टर माध्यम बाय पोस्ट पोस्टर माध्यम तुम्हारा क्यों ये चिठीटी पाठिए देवे इन जो निर्दिष्ट ठिकाना रही है सेखने पाठिए दी एखे ठिकाना देवा रही है। देखो रामकृष्ण मठ एंड रामकृष्ण मिशन बेलूर हावड़ा तुम्हारा जस्ट ये ठिकाना तुम्हारा जो एप्लीकेशन करो से एप्लीकेशन पाठिए देवे क्योंकि तुम्हारे स्कॉलरशिपर जो एप्लीकेशन हो गल तुम्हारे और किसू करते हा जस्ट एटुकु तुम्हारे करते एखान क्योंकि एक निर्दिष्ट अमाउंट 4000 टाका स्कॉलरशिप हिसाब से तुम्हारा ये पारो जरा यह स्कॉलरशिपर जो सिलेक्ट हो तक क्योंकि 4000 टाका कैश अथवा चेक दिए देवा तुम्हारा से चेक कैश नहीं तुम्हारा स्कॉलरशिपे उइथड्र करते पर। जो देखी लास्ट डेट कब रही है ये स्कॉलरशिप आवेदन करार्जन लास्ट डेट कब रही है मोटामोटी अक्टोबर थे नवेम्बर मध्य ये स्कॉलरशिपटी एप्लीकेशन कर भलो कारण ये लास्ट डेट लेखा था नवेम्बर मास नवेम्बर मध्य तुम्हारा जो एप्लीकेशन करते क्योंकि स्कॉलरशिपर जो स्कॉलरशिप पा चान्सा तुम्हारे प्राय 90% थे कारण एखे जरा जरा स्कॉलरशिपर जो एप्लीकेशन कर तरह 80-90% स्टूडेंट ही क्योंकि स्कॉलरशिप पे। एबार ए स्कॉलरशिप सम्पर्के आरेकटी कथा बोली एखाने जे आमी ठिकानाटी दिएछि रामकृष्ण मठ एंड रामकृष्ण मिशन। देखो एखाने बेलूर हावड़ा आमी ए ठिकानाटी दिएछि एटी हलो रामकृष्ण मिशनेर मेन शाखा बोलते पारो एवं तोमादेर जे विभिन्न जिलाते बा विभिन्न ग्रामेते देखबे विभिन्न धरनेर रामकृष्ण मिशन लक्ष्य करा जाय बा रयेछे तुम्हारा किन्तु चाहले ओई रामकृष्ण मिशने गिए स्कॉलरशिपर जो एप्लीकेशन करते पर तुम्हारे जो चेनाशोना क्यों थे थके कथा बोलते पर तुम्हारा ओखान स्कॉलरशिप पे जो पो तुम्हारा जो डायरेक्ट एखने स्कॉलरशिप करते एप्लीकेशन करते क्यों नय तुम्हारे निकटवर्ती तुम्हारे आशेपाशे जो को रामकृष्ण मिशन थे एप्लीकेशन करते पर क्योंकि एक निर्दिष्ट अमाउंटे 4000 टाका स्कॉलरशिप तुम्हारा पे जा। तुम्हारा क्यों स्कॉलरशिप पे एप्लीकेशन कर उद्देश्य कर चिठीटी लिखे और चिठीते क्य लिखे से एक देखे निचि। देखो ये स्कॉलरशिपटर जो तुम्हारे एक एप्लीकेशन लिखते हैं एक चिठी लिखते हैं और चिठीते तुम्हारा का उद्देश्य कर लिखे क्य लिखे सब देखिए दीची। देखो एखे जो तुम्हारा चिठीटी लिखो तक एखे तुम्हारे टू बा उद्देश्य कर लिखो प्रति से क्योंकि लिखते हैं एखे तुम्हारा लिखे टू द सेक्रेटरी रामकृष्ण मठ
অ্যান্ড রামকৃষ্ণ মিশন। বেলুর, হাওড়া 711202। এটি হলো তোমাদের চিঠি পোস্ট করার অ্যাড্রেস, বা যখন তোমরা চিঠিতে লিখবে চিঠির যে ভিতরের অংশটি লিখতে হয় সেখানে কিন্তু তোমরা এটিই লিখবে, টু দ্য সেক্রেটারি রামকৃষ্ণ মঠ অ্যান্ড রামকৃষ্ণ মিশন বেলুর হাওড়া 711202। এটি হলো তোমাদের অ্যাড্রেস বা তোমাদের চিঠি পোস্ট করার অ্যাড্রেস। এবার তোমরা কী লিখবে, এই লেখাটি আমি আর লিখছি না, চিঠিটি তোমরা দেখে নাও। এই চিঠিটি তোমরা যদি লিখে দাও তাহলে কিন্তু হবে, যেভাবে চিঠিটি লেখা রয়েছে তোমরা সেইভাবেই পুরো চিঠিটি লিখে দিতে পারো, এবং তারপর এই যে ঠিকানাটি রয়েছে এই ঠিকানাটাতে পোস্ট করে দিতে পারো। চিঠিটি লেখার পর ওই চিঠিটিকে তোমাদেরকে ফোল্ড করতে হবে, এবং ফোল্ড করার পর চিঠির যে খাম পাওয়া যায় তার একটি খাম কিনবে এবং সেই খামের মধ্যে চিঠিটি ঢুকিয়ে দেবে, এবং চিঠিটির সাথে তোমাদেরকে আরও কিছু ডকুমেন্টস অ্যাটাচ করে দিতে হবে, বা এই চিঠিটির সাথে আরও কিছু ডকুমেন্টস তোমাদেরকে খামের মধ্যে ভরে পাঠিয়ে দিতে হবে। তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন বা চিঠিটির সাথে আর কী কী ডকুমেন্টস দেবে আমরা দেখে নিচ্ছি। দেখো, নাম্বার ওয়ান, তোমরা চিঠিটি লিখলে এটা বাংলায় লিখতে পারো অথবা ইংলিশ, যে কোনো বিষয়তে তোমরা লিখতে পারো। আমি জাস্ট বাংলাতে একটা লেখা ছিল সেটা দেখালাম তোমাদেরকে। এর সাথে তোমরা জমা দেবে লাস্ট এক্সামিনেশনের মার্কশিট, অর্থাৎ তোমরা যদি ক্লাস 8-9 ওঠো তাহলে সেক্ষেত্রে তোমরা 8-9 ওঠার সময় যে মার্কশিট পেয়েছে সেটি জমা দেবে, কিংবা কেউ যদি 9-10 উঠে সেক্ষেত্রে তোমরা 9-10 ওঠার সময় যে মার্কশিট পেয়েছে সেটা জমা দেবে। এছাড়াও যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা মাধ্যমিকের মার্কশিট, এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা উচ্চ মাধ্যমিকের মার্কশিট। এইভাবেই তোমরা একটা ক্লাস থেকে যখন পরবর্তী ক্লাসে উঠেছো বা উত্তীর্ণ হয়েছো তখন যে মার্কশিট পেয়েছো সেই মার্কশিটটি এখানে দেবে। তিন নম্বর, তোমাদেরকে ইনকাম সার্টিফিকেট দিতে হবে। এটি তোমাদের ভিডিওর হতে পারে বা পঞ্চায়েত লেভেল, যে কোনো হলেই হবে, তোমাদেরকে জাস্ট একটা ইনকাম সার্টিফিকেট দিতে হবে। চার নম্বর, তোমাদের অ্যাডমিশান রিসিপ্ট। তোমাদের অ্যাডমিশান রিসিপ্ট, তোমরা যে পরবর্তী ক্লাসে ভর্তি হয়েছো তার প্রুফ হিসাবে কিন্তু তোমাদেরকে অ্যাডমিশান রিসিপ্টটা দিতে হবে। পাঁচ নম্বর, তোমাদের কাস্ট সার্টিফিকেট। তোমরা যদি কোনো ক্যাটাগরির হয়ে থাকো, জেনারেল বাদ কেউ যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এবং ছ নম্বর, যেটি তোমাদের দিলেও হবে না দিলেও হবে সেটি হলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এটি তোমরা দিতে পারো অথবা নাও দিতে পারো, কারণ এখানে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হবে না। তোমাদেরকে যদি টাকা দেওয়া হয় বা তোমরা যদি স্কলারশিপ পাও সেক্ষেত্রে তোমাদেরকে ডেকে নেওয়া হবে এবং তারপর ক্যাশ অথবা চেক হিসাবে পে করা হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটি হলো তোমাদের ফোন নাম্বার। এই ফোন নাম্বারটি যখন দেবে এটি যেন অবশ্যই ঠিকঠাক হয়ে থাকে। এক্ষেত্রে তোমরা তোমাদের বাবা বা মা যিনি রয়েছেন তার ফোন নাম্বার দিতে পারো, অথবা তোমরা এমন ফোন নাম্বার দেবে যেটিতে ইনকামিং এবং আউটগোয়িং কল আসা যাওয়া করতে পারে সেই নাম্বারই দেবে। এ কিন্তু অবশ্যই একটি ভ্যালিড নাম্বার দেবে, কারণ এখানে কিন্তু তোমাদেরকে ফোন করে ডেকে নেওয়া হবে। তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তোমাদেরকে কিন্তু ফোনের মাধ্যমে ডেকে নেওয়া হবে। ধরো এটি তোমাদের চিঠির খাম, চিঠির খাম অনেকেই দেখেছো, এটি হচ্ছে তোমাদের চিঠির খাম। তোমরা সাদাও নিতে পারো বা ব্রাউন কালারেরও নিতে পারো। তোমরা এখানটা যদি চিঠির মুখ হয় তাহলে এখান দিয়ে তোমরা ডকুমেন্টসগুলো সব ঢুকিয়ে দেবে। ডকুমেন্টসগুলি ভাঁজ করে এর মধ্যে ঢুকিয়ে দিলে, এবং এই যে চিঠির খামটি রয়েছে এটিকে দুভাগে ভাগ করে নেবে। বাম দিকে লিখবে টু দ্য সেক্রেটারি রামকৃষ্ণ মঠ অ্যান্ড রামকৃষ্ণ মিশন বেলুর হাওড়া 711202। এই ঠিকানাটি কিন্তু তোমরা অবশ্যই ঠিকঠাক লিখবে। এটি তোমাদেরকে লিখতে হবে চিঠির বাম দিকে, এবং এখানে লিখবে ফর্ম, তোমার নাম দিবে, তারপর কেয়ার অফ দিবে, তোমার অ্যাড্রেস দেবে, এখানে ভিলেজ পোস্ট ডিস্ট্রিক্ট সব দিবে, এবং শেষে ফোন নাম্বারটা অবশ্যই দেবে।
এইভাবে কিন্তু তোমরা চিঠির খামের উপর লিখবে এবং তারপর এটিকে তোমাদের যে নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে সেখানে গিয়ে পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবে। আরেকটা জিনিস তোমরা খেয়াল রাখবে, এখানে যে তোমরা ডকুমেন্টসগুলি ভরলে বা ডকুমেন্টসগুলি যে ফোল্ড করে ভরে দিলে তারপর অবশ্যই এটিকে আঠা দিয়ে সিল করে দেবে। এবং এই যে লেখার পর তোমরা জাস্ট পোস্ট অফিসে যাবে এবং এটিকে তোমরা স্পিড পোস্ট করে দিতে পারো বা রেজিস্টার পোস্ট করে দিতে পারো। তোমরা যদি স্পিড পোস্ট করো তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে 41 টাকা নেওয়া হবে এটি পোস্ট করার জন্য, এবং তোমরা যদি রেজিস্টার পোস্ট করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না সাধারণত। এইভাবে তোমরা যদি পোস্ট করে দাও তাহলে কিন্তু এই স্কলারশিপের জন্য তোমরা এলিজিবল হয়ে যাবে, এবং তোমরা যদি এলিজিবল হয়ে থাকো তাহলে তোমাদের এটি কলের মাধ্যমে ডেকে নেওয়া হবে এবং স্কলারশিপ দিয়ে দেওয়া হবে। তোমাদের যদি আরও কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, সেই সমস্যাটা আমি সমাধান করে দেবো। থ্যাংক ইউ।